আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। ভবিষ্যৎ আর্জেন্টিনার যে কোনো দলের খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য হিসেবে এখন থেকে অনেকেই তাকে বিবেচনা করছেন। অনেকেই বলছেন যে খুবই ট্যালেন্টেড একজন ফুটবলার, নিজের পজিশন অর্থাৎ লেফট ব্যাক হিসেবে অনেক দিন ধরে আর্জেন্টিনাকে সার্ভিস দেবেন। প্লেয়ারটা সম্পর্কে আলাদা করে কোনো কিছু বলিনি, কারণ একটা মুভমেন্টের জন্য অপেক্ষা করছিলাম এবং সে কাঙ্ক্ষিত মুভমেন্টটা চলে এসেছে। আজকের দিনটা আমার জন্য আর্জেন্টাইন ফ্যান হিসেবে একটু বিশেষ রকম, কারণ এখানে আজকে অন্তত ইয়াং ট্যালেন্টেড ফুটবলারদেরকে নিয়ে কথা বলার অনেক গ্রাউন্ড পাচ্ছি। যে প্লেয়ারটা নিয়ে কথা বলছি সে প্লেয়ারটার নাম ভ্যালেন্তিন বার্কো। বর্তমানে আর্জেন্টিনার খুবই জনপ্রিয় একটা ক্লাব বোকা জুনিয়র্সে আছেন এবং তাকে ঘিরে কথা বলতে পাওয়ার মতো যে ফ্লোর পেয়েছে এর পেছনে সবচেয়ে বড় কারণ জুভেন্টাস সিরিয়ার এই জায়ান্ট ক্লাব এই লেফট ব্যাকটাকে দলে যায় এবং সে লক্ষ্যে তারা নাকি একটা বিট প্রস্তুত করছে, অর্থাৎ বোকা জুনিয়র্সের টেবিলে তারা একটা লুক্রেটিভ অফার দেওয়ার চিন্তা ভাবনা করছে। এটা যদি শেষ পর্যন্ত পজিটিভলি আগায় তাহলে সামনের দিনগুলোতে বোকা জুনিয়র্স থেকে জুভেন্টাসের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটা ক্লাবে ভ্যালেন্তিন বার্কোকে মাত্র 18-19 বছর বয়সে আমরা দেখতে পারবো। এবং মুন্ডো আলবিসেলেস্তে জানাচ্ছে যে আগামী জুনে অর্থাৎ সিজনটা শেষ করে এই ট্রান্সফারটা হতে পারে। সব দিক থেকে ভ্যালেন্টিন বার্কোর জন্য আর্জেন্টাইন ফ্যান বেসদের জন্য খুব ভালো একটা খবর, কারণ এই ধরনের ট্যালেন্টগুলো আমরা সাধারণত দেখছি আর্জেন্টিনার প্রিমিয়ার লিগে। যখন ইউরোপের টপ টিমে দেখবো তখন আস্তে আস্তে হাইপটাও তৈরি হবে, আস্তে আস্তে তাদের ডেভেলপমেন্টের জায়গাগুলো কিন্তু অনেক বেশি করে ক্লিয়ার হবে। তাই ভ্যালেন্তিন বার্কো টু জুভেন্টাস রিউমারটা অলরেডি অন হয়েছে। ইনিশিয়াল স্টেজে থাকলেও এই ডিলটাকে ঘিরে আশাবাদী সামনের দিনগুলোতে জুভেন্টাস এই প্লেয়ারটাকে চেজ ডাউন করে ফেলে জুভেন্টাসে নিয়ে আসুক, এই জিনিসটা অনেক বেশি করে চাইব। মাত্র 18 বছর বয়সী ভ্যালেন্তিন বার্কোর একেবারে সম্পূর্ণ প্রোফাইল, প্লেয়িং স্টাইল সব কিছু নিয়ে ইয়াং ট্যালেন্ট প্লেলিস্টে পরবর্তীতে কথা বলবো। আজকে মূলত ট্রান্সফার আপডেটটা দিতে এসেছে, তবে একই সঙ্গে খুবই ইম্পর্টেন্টলি জানিয়ে দিয়েছে ভ্যালেন্তিন বার্কো মূলত এমন একজন লেফট ব্যাক যাকে ঘিরে প্রত্যাশার একটা বড় কারণ হচ্ছে অ্যাটাকিং শিফটে তিনি অনেকটা একজন উইঙ্গারের মতো কাজ করেন। যতগুলো ম্যাচ তার দেখেছি, যদিও বেশি দেখিনি, আমার কাছে মনে হয়েছে তা তিনি যে শুরুতে একজন উইঙ্গার ছিলেন অর্থাৎ মূলত উইঙ্গে খেলতে পছন্দ করতেন, সেই সত্তাটা তার মধ্যে এখনও আছে। 1 ভার্সেস 1 সিচুয়েশন, ডুয়াল কিংবা ড্রিবলিং এগুলোতে দারুণ দক্ষ। অনেক সময় দেখে মনে হবে যে লেফট সাইড দিয়ে অনেকটাই একজন উইঙ্গারের মতো কেউ কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছেন, মনে হবে যে একজন অ্যাটাকার সেখান থেকে অপারেট করছেন। তবে অনেক ভালো পেসের কারণে পরবর্তীতে দ্রুত নিচে নেমে এসে অর্থাৎ এক্সেলারেট করে ট্যাক ডাউন করে শেষ পর্যন্ত ডিফেন্সিভ ডিউটিও পালন করতে পারেন। তার এই পেস এক্সেলারেশন তার অন্যতম বড় একটা শক্তি। এর পাশাপাশি বল কন্ট্রোল ভালো, ড্রিবলিং টেকনিক, ক্রসিংয়ের কথা তো বললাম, সব মিলে কমপ্লিট একটা প্যাকেজ হতে পারেন যদি ফিজিক্যাল স্ট্রেংথটা বাড়ে, যদি এরিয়াল ডুয়েলসে ভালো হতে পারেন, কারণ হাইটটা সম্ভবত 5 ফুট 7 ইঞ্চি, হাইটে একটু সমস্যা আছে। এই জায়গাগুলো থেকে যদি ইমপ্রুভমেন্ট আসে তাহলে কমপ্লিটলি একটা ফুল প্যাকেজ হতে পারে। আমি এখানে খুব ইম্পর্টেন্টলি বলছি, ট্যালেন্ট নিয়ে কোনো ডাউট নেই, মূল জিনিসটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ আকারে তিনি নিজেকে ইউরোপের মঞ্চে মেলে ধরতে পারবেন কিনা যদি সুযোগ পান। আর ফার্দার ডিসকাশন তার প্লেয়িং প্রোফাইল নিয়ে পরবর্তীতে ইয়াং ট্যালেন্ট প্লেলিস্টে একেবারে ইন ডিটেলস আলোচনা করব। এরপর একটু ভিন্ন একটা টপিকে চলে যাই। সাম্প্রতিক সময়ে এই জিনিসটা একেবারে স্পষ্ট, আমি নিশ্চিত করে বলতে পারি আপনারাও খেয়াল করছেন, আর্জেন্টাইন ক্লাবগুলো ইতালিয়ান ক্লাবগুলোর সঙ্গে চুক্তি করতে কিংবা প্লেয়ার ট্রান্সফার করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, কিংবা অন্যভাবে বলা যায় যে ইতালিয়ান ক্লাবগুলো আর্জেন্টাইন প্লেয়ারদেরকে বেশি খুঁজে পাচ্ছে। এবং এই জিনিসটা আমার কাছে সব দিক থেকে ইমপ্রেসিভ মনে হয়, কারণ ইপিএলে আসুক, লা লিগাতে আসুক না আসুক, আর্জেন্টাইন এই প্লেয়াররা যে অন্তত সিরিয়াতে রেগুলারলি আসতে পারছেন এটা কিন্তু সব দিক থেকে ভালো। যেমন জুভেন্টাসের কথা ধরুন, জুভেন্টাস আস্তে আস্তে আর্জেন্টাইন একটা হাব হয়ে যাচ্ছে। এখানে আনহেল ডি মারিয়া আছেন, লিয়ান্দ্রো পারাদেস আছেন, মাতিয়াস সুলে আছেন, এছাড়াও এর আগে অনেক প্লেয়ার খেলে গিয়েছেন। সব মিলিয়ে এই জুভেন্টাসের মতো ক্লাবগুলো আস্তে আস্তে আর্জেন্টাইন প্লেয়ারদের ফেভারিট ডেস্টিনেশন হয়ে উঠছে এবং এটা সব দিক থেকে ভালো। একাধিক আর্জেন্টাইন প্লেয়ার সঙ্গে যদি একসঙ্গে খেলতে পারেন সেটার একটা ইম্প্যাক্ট, পজিটিভ ইম্প্যাক্ট শেষ পর্যন্ত জাতীয় দলে দেখা যাবে। এবং ভ্যালেন্তিন বার্কোকে ঘিরেও অনেক বেশি করে আশাবাদী, যদিও ভ্যালেন্তিন বার্কোর সামনে অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। বয়স ভিত্তিক ধরে আন্ডার-20-তে একটা সময় ছিলেন হাভিয়ার মাসচালোর অধীনে, তবে সামনে অনেকগুলো ধাপ বাকি। এই ধাপগুলো পেরোতে পারলে তবেই আর্জেন্টিনার আশেপাশে তাকে ঘিরে অনেক পজিটিভ কথা বলার সুযোগ পাবো। আপাতত জুভেন্টাসের যে ইন্টারেস্ট আছে সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম।